নমস্কার। আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। কেঠিয়া নদীর উপর সিধু কানু সেতুর ক্ষত মেরামত দৃশ্য চন্দ্রকোনায়। এবছর আষাঢ় মাসের শুরুতেই নিম্নচাপের ভারী বৃষ্টিপাতের জেরে কেঠিয়া নদী ভরা খরস্রোতের গুঁতোগুতিতে ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের সংযোজক এই নদীর উপর নির্মিত সিধু কানু সেতুর দক্ষিণ পূর্ব কোণে সৃষ্ট ফাটা ক্ষত মেরামত শুরু হয়েছে তড়িৎ গতিতে, বৃষ্টি ভিজে নৌকো চড়েই। এরই কয়েক ঝলক এখন দাসপুর বার্তার পর্দায়। চন্দ্রকোনা থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দলই। লাইক অ্যান্ড ফলো উইথ সাবস্ক্রাইব এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।